নমস্কার, আমি আবির চট্টোপাধ্যায়। দেখুন, দুর্ভাগ্যবশত এটা বোধহয় আমাদের মেনে নিতেই হবে যে এই দুটি সমস্যা কিভাবে দূর করা যায়। আপনাদের মতামত, আপনাদের কমেন্টস আপনারা জানাচ্ছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেতা আবির চ্যাটার্জি। খবর প্রকাশ্যে আসতেই মাথায় হাত অনুরাগীদের। প্রথম স্ত্রীর সঙ্গে ভালোবাসা হয়ে গিয়েছে ঠান্ডা, আর ঠিক সেই কারণেই অন্য নারীর প্রতি আকৃষ্ট অভিনেতা আবির চ্যাটার্জি। তাই তো প্রথম স্ত্রীকে ছেড়ে এবার জীবনের নতুন ইনিংস শুরু করবেন আবির। দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসবেন অভিনেতা। এবার কি আবির চ্যাটার্জি দ্বিতীয় বিয়ে করতে চলেছেন? প্রথম পক্ষ থেকে একটি সন্তানও রয়েছে অভিনেতার। তবে এরকম সিদ্ধান্ত কেন নিতে গেলেন আবির, প্রশ্ন করছেন অনেকেই। দ্বিতীয় বিয়ে করবেন তো বটে, তবে কে হতে চলেছেন তার হবু স্ত্রী? টলিপাড়ায় অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে এরকমই খবর। দ্বিতীয়বার বিয়ে করতে চলেছেন আবির চ্যাটার্জি। যদি আপনারা ভেবে থাকেন সত্যি বিয়ের পিঁড়িতে বসবেন, তাহলে বন্ধুরা একটু থামুন। আসলে অভিনেতা আবির চ্যাটার্জি দ্বিতীয় বিয়ে করবেন তার সিনেমাতে। হ্যাঁ, পরিচালক অর্জুন দত্তের আগামী ছবিতেই দেখা যাবে দ্বিতীয় বিয়ে করতে অভিনেতা আবির চ্যাটার্জিকে। শ্রীমতীর পর নতুন ছবি উপহার দিতে চলেছেন অর্জুন দত্ত, আর সেই ছবিতেই দেখা যাবে সম্পর্কের প্যারাচাল। আপাতত যা খবর মিলেছে তাতে শোনা যাচ্ছে অর্জুন দত্তের আগামী ছবির নাম হতে চলেছে ডিফ্রিজ, আর সেখানেই দেখা যাবে আবির চ্যাটার্জিকে। প্রাক্তন স্ত্রীর ভূমিকায় নজর কাড়বেন তনুশ্রী চক্রবর্তী। তবে দ্বিতীয় স্ত্রী কে হতে চলেছেন তা এখনো জানা যায়নি। ছবিটিতে একটি পুত্র সন্তান থাকবে অভিনেতা আবিরের প্রথম পক্ষ থেকে। তবে হঠাৎ কেন ছবিটির নাম হতে গেল ডিফ্রিজ? জানা যাচ্ছে সম্পর্কের টানাপোড়েনই দেখা যাবে এই ছবিটিতে। দুজনের সম্পর্কের যখন টান থাকে না, তখন অনুভব হয় ঠান্ডা, আর ঠিক সেই ঠান্ডা অনুভূতি বরফের মতনই, অনেকটা ডিফ্রিজের মতো। সম্পর্কের নানা স্তর দেখা যাবে ছবিটিতে। চরিত্রের নানা দিক ফুটে উঠবে এই নতুন ছবিতে। পরিচালক এই ছবিতে যে সম্পর্কের একটি বড় অংশ দেখাতে চলেছেন তা অনুমানই করা যাচ্ছে। এই ছবির সঙ্গীত পরিচালনার দায়িত্বে থাকবেন সৌমরিত। ছবিতে কণ্ঠকার শোনা যাবে এখনো তা জানা যায়নি। জানা গিয়েছে পয়লা বৈশাখের আগে থেকেই ছবির শুটিং শুরু হয়ে যাওয়ার কথা। বন্ধুরা, আবিরের আগামী ছবির জন্য রইল অনেক শুভেচ্ছা। আর এই ছবি সংক্রান্ত আরো অনেক খবর নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।